হ্যালো, আজকে আমি দেখাবো কিভাবে আমি বানিয়েছি এই কিউট দুইটি ওয়াল ম্যাগনেট। টাটা! প্রথমে আমি পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছি, তারপর এটাকে আর ধীরে ধীরে কালার করে নেওয়া শুরু করেছি। এই ম্যাগনেটগুলো ওয়ালে বা ফ্রিজে লাগালে খুবই কিউট লাগে। সো আই মেড দিস। বিয়ারের গালগুলো একটু পিঙ্কিশ করে দিলাম, আর সাথেই গিফট বক্সটাও। ছোট ছোট দাড়ি। তারপর আমি একটা মার্কার দিয়ে এটাকে মার্ক করে দিলাম। মার্ক দেওয়ার পর আসলে যে কোনো জিনিস ফুটে ওঠে, তাই। সো হিয়ার উই আর।